একটা ট্রেন যখন একটা স্টেশন থেকে যখন অন্য একটা স্টেশন যখন যায়, তখন মাঝখানে সে বিভিন্ন ব্রিজ ক্রস করে, তখন যে তার সাউন্ড এফেক্টটা হয় বা তখন তার ট্রেনটার স্পিড খুব বেশি থাকে এবং আস্তে আস্তে সে অন্য একটা স্টেশন যখন যায় তখন তার স্পিড কমতে থাকে। এই সাউন্ড এফেক্টটাই ট্রেনের আমি তবলায় বাজানোর চেষ্টা করছি। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। এরপর যখন একটা এই স্পিড থেকে যখন ট্রেনটা অন্য একটা স্টেশনে ঢোকে, তখন কীভাবে যাচ্ছে বা ঢুকছে, তার স্পিড কমছে, সেটা আমি একটু তবলা বাজানোর চেষ্টা করছি।